আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাত। সম্মানিত ভাই বন্ধুগণ, আশা করি ভালো আছেন। আমি আব্দুর রহমান আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করতেছি। তো এই যে দেখতেছেন একটা হুন্ডাই এসি। তো এইভাবে অনেকগুলো এসি আছে আমাদের। এই যে দেখেন নিচের মধ্যে এভাবে পড়ে আছে, বেশ কয়েকটা এসি আছে, আবার উপরেও আছে, ওই দিকেও আছে। তো এই এসিটা আপনাদের কোনো জায়গার মধ্যে দেখা গেছে যে পানি নাই, পানি নেই, এসিটা সাফ করার দরকার, এসিটা সাফ করার দরকার। আপনারা এখন জানেন যে গরমের সময় এই বাইরের মেশিনটা, আউটডোর মেশিন যদি আপনার পরিষ্কার না হয়, আউটডোর মেশিন যদি পরিষ্কার না হয় বা ঠিকমতো যদি গরম হাওয়াটা বাইর না করতে পারে, এই যে গরম হাওয়াটা এই যে দিক দিয়ে বাইরেতেছে, কিন্তু অনেকটাই ইয়েতে আর কি স্লো, কেন হাওয়াটা স্লো হয়ে যায়, কেন স্লো হয়ে যায়, আর কম্প্রেসার দাঁড়ায় জায়গা, কম্প্রেসার দাঁড়ায় যায়। তো আপনারা আসলে পানির ব্যবস্থা নাই। এই যে দেখুন এই জায়গায় এই সাইডে দিয়ে একটা পিসের সাইড, এখানে এই সাইডে দিয়ে পানির কোনো ব্যবস্থা নাই। তো আর পানি থাকলেও কিন্তু এসিটাও যেহেতু এখানে এই দেখতেছেন আপনারা পুরা মাটির এরিয়া, পুরা মাটি, এটা ডেজার্ট এরিয়া, ডেজার্ট এরিয়া পুরা মাটি। এই দেখুন আশেপাশে সব মাটি আর মাটি। তো এই এসিগুলো আসলে কয়দিন পর পরে মনে করেন যে এক সপ্তাহ যায় হয় না, এক সপ্তাহ যায় না। তো এসিগুলো মাটিতে জাম হয়ে জায়গা, তখন কম্প্রেসার দাঁড়ায় জায়গা। তো কম্প্রেসার দাঁড়ায় জায়গা, তাহলে এসিগুলো মনে করেন যে পরিষ্কার করবেন কীভাবে। তো যেখানে পানির ব্যবস্থা নেই, আপনি এসিগুলো পরিষ্কার করবেন কীভাবে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো সাথেই থাকুন, আশা করে দেখতে পারবেন, সাথেই থাকুন, আশা করে দেখতে পারবেন, তাহলে উপকৃত হবেন। ছোট্ট একটা ভিডিও। হ্যাঁ ভাই, থোড়া শুরু করো। তো এক এক মিনিট। হ্যাঁ, তো এই যে দেখুন, এই যে মেশিনটা, এই মেশিনটা মনে করেন যে পিছে দিয়া আপনারা হাত দিয়ে, এই যে এখন দেখাচ্ছে কীভাবে কাঁচা বাইর হচ্ছে। হ্যাঁ, হাত দিয়ে টাচ করবেন। এই যে দেখুন, হ্যাঁ, এই দেখুন কীভাবে কাঁচা বাইর হচ্ছে, দেখছেন, দেখছেন কীভাবে মাটি বাইর হচ্ছে। তো এই যে দেখুন, এটা গত 8-10 দিন আগে দিয়ে। এক মিনিট রকম। তো এই যে দেখেন সব অন্ধকার হয়ে গেছে, মানে বুঝে যায় না। এই দেখছেন পুরো এরিয়াটা অন্ধকার হয়ে গেছে, মনে হয় যে কী জানি হয়েছে। তো দেখতেছেন, এক মিনিট, দেখছেন পুরো এরিয়া অন্ধকার হয়ে গেছে। তো কত মাটি বাড়িছে। তো এখানে শ্বাস পালানোর মতো ইয়া নাই। তো একটা এসি দেখেন, এটা কিন্তু ফানি দিয়েও মনে করেন যে সাফ করে সাথে সাথে সাফ করবো, এটা কিন্তু সম্ভব না আর কি। তো আমি থোড়া আর মারো। তো এই যে দেখতেছেন, দেখতেছেন কীভাবে কীভাবে মাটিটা বাইর হচ্ছে, দেখছেন কীভাবে মাটিটা বাইর হচ্ছে। একটা এসি থেকে যদি এইভাবে মাটি বাইর হয়, তা এটা কল্পনাও করতে পারবেন না। দেখছেন একটা এসি থেকে কীভাবে মাটি বাইরেছে। Now you see my friend, and how to no have water, no like this all week, all 10 days, 15 days your AC is block, compressor is standby. Now how can clean, I teach you. তো আপনারা দেখতেছেন, and you want to clean standby, your machine also is working after you can clean. His machine is closed, you cannot, because you are touch this on, and your punch after we are this fan, this dust is coming the outside. তো আপনারা দেখতেছেন এসিটা কিন্তু স্ট্যান্ড বাই চলতে হবে, এসিটা কিন্তু স্ট্যান্ড বাই চলতে হবে, তাহলে আপনার মাটিটা বাইরে চলে আসবে। এটা আসলে যারা এসি ব্যবহার করতেছেন তাদের জন্য প্রযোজ্য। আপনারা সবসময় আসলে টেকনিশিয়ান পাবেন না, সময় টেকনিশিয়ান পাবেন না, টেকনিশিয়ান আসলে আপনার পয়সা দিতে হবে। তো এই যে একটা এসি দেখাচ্ছি আপনাদেরকে, আরেকটা এসি দেখাচ্ছি, আজাবা ইদার। হ্যাঁ, তো এই যে দেখুন, এটা একটা স্যামসাং এসি, এসিটা চলতেছে। তো এটাও আপনাদেরকে দেখাই। হ্যাঁ, যাও থোড়া। তো দেখেন এখানে অনেক মাল সামানা রাখিও ভালো রাখছি। এই যে দেখেন কীভাবে বাইরে হচ্ছে, দেখছেন কীভাবে বাইরে হচ্ছে। নাও এসি হাউ ক্যান ইজ কামিং দ্য আউটসাইড। তো আপনারা এটার জন্য কোনো রকম হাতুড়ি বা লাকড়ি বা বাঁশ টাস এগুলো ব্যবহার করবেন না। শুধু হাত দিয়ে, হাতের তালু দিয়ে আস্ত করে একটা পাঞ্চ করবেন, 2-3টা পাঞ্চ করবেন, বাইরে যাবে। তো এটার মধ্যে এটার মধ্যে ছিল। তো মেশিনগুলো সবগুলো প্রত্যেকটা মেশিনের সমস্যা হইতো, তো সেই জন্য এটা আমি করে দিচ্ছি আর কি। তো আর মারা থোড়াসা আর হ্যাঁ। তো এখন এই যে আর এখন হালকা বাড়িয়েছে, কিন্তু ওই মেশিনটার থেকে অনেক বেশি বাড়িয়েছে। ও সাইড সে থোড়া মারা, ও সাইড মে যাকে। তো এই যে দেখতেছেন মেশিনগুলা, এটা হলো খুব শর্টকাট আর কি। দেখছেন এই যে কীভাবে বাড়িয়েছে। হ্যাঁ, ওকে, এই মেশিন চল রা এই বান। হ্যাঁ, চল রা। তো এই যে দেখুন আরেকটা মেশিন নিচে আছে টাচ, এই মেশিনে দেখাচ্ছি। হ্যাঁ মারা, বাস এক মিনিট। দেখছেন এই যে কীভাবে বাড়িয়েছে। Now you see my friend how can is coming. You see? Okay. মারো, দেখছেন এই যে দেখছেন কীভাবে বাইরেছে। তো যা আপনারা কল্পনাও করতে পারবেন না আর কি। এটা পানি দিয়েও আসলে এইভাবে পরিষ্কার হবে না। তো এটা মেশিনটা আমি আসলে শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, এত মাটিতে আবার আমার অ্যালার্জিও আছে। এই দেখছেন কীভাবে বাইরে হচ্ছে। শুধু আপনাদের এই যে এত কষ্ট করে ভিডিওটা করছি শুধু আপনাদের স্বার্থে।
কি পরিমাণ মাটি বাইর হচ্ছে। তো এই যে দেখতেছেন এসিটা কিন্তু বন্ধ, এসিটা আসলে মারা সম্ভব হচ্ছে না, এটা ভিতরে সমস্যা। এটা আমি মাল অর্ডার করছি, এসিটা হলো আবার স্যামসাং, এসিটা হলো স্যামসাং। তো এই যে যেটা আপনাদেরকে বলতে চাইছিলাম আর কি, এই যে দেখুন এসিটার পিসের সাইড রেডিয়েটার, এই পিসের সাইড রেডিয়েটার, এই যে রেডিয়েটার। তো এই এসিটা স্যামসাংয়ের এবং এই রেডিয়েটারটা আসছে আপনার অ্যালুমিনিয়ামের, এই রেডিয়েটারটা অ্যালুমিনিয়ামের আর ওইগুলো আবার কপারের। তো এগুলা কপার, ওইগুলো কপারের। তো আপনারা এইখানে আলতো করে এইখানের মধ্যে এভাবে পাঞ্চ করবেন, এভাবে পাঞ্চ করবেন, এভাবে পাঞ্চ করলে তাইলে বাইরে দেবে। আপনারা যদি হাতুড়ি নেন বা এই যে এরকম ইটা নেন, এগুলো মনে করেন যে আপনার এখানে লিক হয়ে যাবে বা পাইপগুলো পাঞ্চ হয়ে যাবে, এই যে ইয়াগুলো দেখতেছেন, তো এগুলো খারাপ হয়ে যাবে। আর এরপরে অন্তত এই এসিগুলো প্রতি মনে করেন যে 1-2 মাস পর পরে পানি দিয়ে ওয়াশ করবেন। আর পানি দিয়ে তো মনে করেন যে প্রতি সপ্তাহ ওয়াশ করা সম্ভব না, এই কারণে প্রতি সপ্তাহে এভাবে মনে করেন যে করতে পারেন আপনারা। যারা এসি ব্যবহার করতেছেন তাদের জন্য এই ভিডিওটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। আপনারা টেকনিশিয়ানের পয়সা দিবেন না। আপনারা দেখা গেছে যে এই সমস্যার কারণে, এই ছোট্ট একটা সমস্যার কারণে আসবে টেকনিশিয়ান, আইসা আপনারা বলবে যে এই সমস্যা ওই সমস্যা। আর আপনার কম্প্রেসারটাও মনে করেন যে খারাপ হয়ে যাবে। এই গরমটা যদি মনে করেন যে আপনার এখানে যদি বন্ধ থাকে, এই বন্ধ থাকলে বা মাটিগুলো গরম হাওয়া যদি ঠিকমতো বাইরে না করতে পারে, তাহলে আপনার কম্প্রেসার খারাপ হয়ে যাবে। আর কম্প্রেসার খারাপ হয়ে গেলে কম্প্রেসারটা অনেক ব্যয়বহুল। তো সেই জন্য আশা করি আপনারা উপকৃত হবেন এই ভিডিওতে, আশা করি উপকৃত হবেন। তো অবশ্যই লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব যদি না করে থাকেন সাবস্ক্রাইব করবেন। আর ইনশাআল্লাহ যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, আর ভালো না লাগলে ইনশাআল্লাহ দেখতে দেখতে ভালো লাগবে। তো ভিডিওটা লম্বা করব না, আমার আরও অনেকগুলো এসি আছে। তো ভিডিওটা লম্বা না করে সব প্রত্যেকটা এসি এভাবেই আপনারা করবেন, প্রত্যেকটা এসি এভাবে করবেন। তো এই ছিল ভিডিও। ওকে মাই ডিয়ার ফ্রেন্ড, নাও আই ওয়ান্ট টু লেস দিস ভিডিও, আই ওয়ান্ট টু এন্ড দিস ভিডিও বিকজ আই ডোন্ট ওয়ান্ট টু লং। And you know how can you one machine is clean, because all time you cannot wash the for water is very good for the 100% water and chemical, but all time you cannot use the water because this machine all week we want to clean, because this is desert area, this too much dust every week we want to clean. But this is very simple, it's very easy. And you also not technician, you use the AC, your AC you can make, no need technician or anything, because technician you call the technician after we are coming, like that problem, after we want to take the money. That's why you are understand, after you can do this very simple, very easy. You see now is this year is coming the very quickly, before is coming the slow. তো আপনারা দেখতেছেন এই যে এই মেশিনগুলো এখন হাওয়াটারও অনেক স্পিড। এই যে দেখুন এখন যে গরম, আমি আসলে সামনে থাকতে পারতেছি না, যেহেতু আমাদের এখানের মধ্যে টেম্পারেচার আপ টু 50, তো 50-এর উপরে। বা কুয়েতের মধ্যে আপনারা দেখতেছেন সারা দুনিয়ার মধ্যে সবসাইতে বেশি গরম এই কুয়েতের মধ্যে পড়ে। তো আমরা বিদেশের মধ্যে আসলে এইভাবে করে থাকি। আর আমার আন্ডারে মনে করেন যে মাশাল্লাহ যা কল্পনা করা যায় না, আমি যদি ডেলি 50টা ভিডিও করি আমার ভিডিও শেষ হবে না। তো যদি আপনাদের থেকে উৎসাহ পাই তাহলে A to Z সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে আসলে সবাই উপকৃত হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর কোন ধরনের ভিডিও চান আপনারা অবশ্যই কমেন্টস করলে পাবেন ইনশাআল্লাহ A to Z সমস্ত ভিডিও। আসসালামু আলাইকুম।